হ্যালো ফ্রেন্ডস, মাইসেলফ বিট্টু হোসেন আর আপনারা দেখছেন হোমিওপ্যাথিক রিলেটেড চ্যানেল মডার্ন হোমিওপ্যাথিক। বন্ধুরা, আমি প্রতিবারের মতো চলে এসেছি নতুন ভিডিও, নতুন টপিকস নিয়ে। বন্ধুরা, আজকে আমি কথা বলবো এমন একটি সমস্যার ব্যাপারে যেটিতে পেশেন্ট নিজেই রিয়েলাইজ করতে পারে না তার প্রবলেমের ব্যাপারে, বাট আদার পারসন তার এই প্রবলেমের জন্য ডিস্টার্ব ফিল করে। তার এই প্রবলেমের জন্য সে নিজেকে সামাজিক ও মানসিকভাবে লজ্জিত মনে করে। এই প্রবলেমটি হলো নাক ডাকার প্রবলেম, যেটি আমরা মেডিকেল পরিভাষায় স্নোরিং বলে থাকি। ফ্রেন্ডস, এই নাক ডাকার প্রবলেম সলভ করার জন্য আমরা বিভিন্ন রকম অপশন নিয়ে থাকি। কেউ আয়ুর্বেদিক মেডিসিন ইউজ করি, কেউ ঘরোয়া পদ্ধতি ইউজ করি এবং বিভিন্নজন আরও বিভিন্ন ধরনের পদ্ধতি ইউজ করে থাকে, কিন্তু তাতেও এই প্রবলেম সলভ হয় না, নাক ডাকার প্রবলেমটি থেকেই যায়। তো বন্ধু, আজকে আমি এই ভিডিওতে এই নাক ডাকার প্রবলেম থেকে পুরোপুরি মুক্তি পাওয়ার জন্য কিছু হোমিওপ্যাথিক মেডিসিন আপনাদের কাছে শেয়ার করব। সেগুলি আপনারা ইউজ করবেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, কেবলমাত্র চরিত্র অনুযায়ী সিমটমস ওই পার্সনের হতে হবে। সেই সিমটমের জন্য তার এই নাক ডাকার প্রবলেমটি ক্রিয়েট হচ্ছে। সিমটম অনুযায়ী যদি মেডিসিনগুলো ইউজ করা যায়, অবশ্যই ভালো কাজ করবে। প্রথমেই যে মেডিসিনটির নাম বলবো, সেই মেডিসিনটি হলো লেমনা মাইনর 200। এটি 30 ml প্যাকে আছে। আপনি যে কোনো লিডিং হোমিওপ্যাথিক মেডিসিন শপে পেয়ে যাবেন। কারো যদি নাকের পলিপসের কারণে নাক ডাকা হয়ে থাকে, অবশ্যই লেমনা মাইনর 200 এই পোটেন্সিটি আপনারা ইউজ করবেন। লেমনা মাইনর 200 পোটেন্সিটি 30 ml প্যাকে নিয়ে নেবেন। আপনাদের মোটামুটি নিয়ার আউট 2-3 মান্থ চলে যাবে। 2 ফোঁটা করে একদিন অন্তর 2 ফোঁটা করে কন্টিনিউ 2-3 মাস খাবেন, অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। বাচ্চাদের নাক ডাকার প্রবলেম হয়ে থাকলে অবশ্যই আপনারা চায়না 30 এই পোটেন্সিটি বাচ্চাদের ইউজ করবেন। এই খুবই একটি ইফেক্টিভ মেডিসিন। চায়না 30 এই পোটেন্সিটি 2 ফোঁটা করে 2 বার কন্টিনিউ 1.5 থেকে 2 মাস খাবেন, আশা করি আপনারা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। কেউ যদি খুব লাউডলি নাক ডাকে, অবশ্যই আপনারা হিপোজিনাম 200 এই পোটেন্সিটি ইউজ করবেন। নাক ডাকার প্রবলেম আপনাদের আশা করি চলে যাবে। হিপোজিনাম 200 এই পেশেন্টরা এত জোরে নাক ডাকে যে আশেপাশের কেউ ওর নাক ডাকার কারণে ঘুমোতে পারে না। তাই আপনারা হিপোজিনাম 200 পোটেন্সিটি মাস 3 খাওয়াবেন, আশা করি ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এরপরে যে মেডিসিনটি বলবো, সেটি হচ্ছে ওপিয়াম 30টি নাক ডাকার জন্য একটি খুবই ভালো মেডিসিন। এই মেডিসিনটিও আপনারা ইউজ করবেন 2 ফোঁটা করে। এটি কন্টিনিউ 4-5 মাস ইউজ করবেন, আস্তে আস্তে আপনাদের নাক ডাকার প্রবলেমটি চলে যাবে। ওপিয়াম 30 পেশেন্টরা এত গভীর ঘুমে আচ্ছন্ন থাকে যে তাকে ঠেলা দিলেও সে উঠতে চায় না, লাউডলি এবং খুব জোরে নাক ডাকে। এই পেশেন্টগুলি মুখ এবং নাকের মাধ্যমে নিঃশ্বাস নিয়ে থাকে, নাক ডাকার আওয়াজটি খুবই তীব্র হয়। যেসব ব্যক্তি গভীর ঘুমে আচ্ছন্ন থেকে নাক ডাকে, তাদের অবশ্যই আপনারা ওপিয়াম 30টি ইউজ করাবেন। সো ফ্রেন্ডস, এই প্রবলেমটি যদি ক্রনিক পর্যায়ে চলে যায়, তাহলে আপনারা ওপিয়াম 200 ইউজ করবেন। ওপিয়াম 200 2 ফোঁটা করে দিনে 2 বার মাস 3-4 ইউজ করবেন, আশা করি আপনারা ভালো রেসপন্স পেয়ে যাবেন। সো ফ্রেন্ডস, এছাড়াও আরও অনেক মেডিসিন আছে যেগুলি সিমটম অনুযায়ী প্রয়োগ করা হয়। আপনারা এই মেডিসিনগুলো ইউজ করতে পারেন, অথবা নিয়ারেস্ট কোনো ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে খেতে পারেন। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো যদি লাগে, আপনারা অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে আমি পরবর্তী ভিডিও করলে
আপনার কাছে নোটিফিকেশান যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।